হ্যালো এভরিওয়ান, কুক উইথ শ্রীতমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ বানাতে চলেছি চিকেন মোমো। চলো এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন কিমা। এবার সেখানে দিয়ে দিলাম আমি নুন, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চিকেনটা আমি 10 মিনিটের জন্য ভিনিগার আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। মোমোর পুরটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি আর তার মধ্যে সামান্য নুন দিয়েছি এবং সেটা এবার মেখে নেব। ময়দাটা আমি মেখে নিলাম। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি করে নেব। একদম ছোট ছোট লেচি। এইভাবে আমি সব ছোট্ট ছোট্ট লেচি কেটে নিলাম। আমি লেচিগুলোকে বেলে নেব। এবার আমি ছোট ছোট লুচির মতন বেলে নিলাম। এই যে চিকেনের যে পুরটা রেডি করেছিলাম, পুরটা এখানটা দিয়ে দিলাম। এইভাবে আমি একটা ঝাঁঝরির মধ্যে মোমোগুলোকে রেডি করে নিচ্ছি। এবার আমি মোমোগুলো স্টিমে দেওয়ার জন্য প্রথমে কড়াইতে গরম জল বসিয়েছি। তার উপরে আমি একটা বাটি দিয়ে দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে। আমি এগুলো এবার পরিবেশন করব।
দেখলে তো বন্ধুরা, খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেললাম আমি চিকেন মোমো। তোমরা অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করবে এবং কমেন্ট বক্সে লিখবে কেমন হচ্ছে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। থ্যাঙ্কস ফর ওয়াচিং। বাই বাই।